হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ক্রোয়েশিয়া আসতেছেন কনস্ট্রাকশনের কাজ দেখার জন্য বলছিলেন এবং অনেকে মেসেজ করছিলেন যে কনস্ট্রাকশন কীরকম। কনস্ট্রাকশনের কাজ মোটামুটি ভালোই, অতটাও কষ্ট না, আমরা যতটা কষ্ট মনে করি। প্রথম আসলে একটু আস্তে আস্তে কষ্ট হবে। তাদেরকে আগের সাইডটা দেখাই। কাজের সাইডটা অনেক বড়, সব কিছু বেশিরভাগই মেশিনে কাজ হয়। এই যে দেখতে পাচ্ছেন আমরা, কাজ হচ্ছে মেশিনে। বেশিরভাগই হাতের কাজ একদমই কম। যারা আমরা চিন্তা করি যে আসে যে কনস্ট্রাকশনের কাজে অনেক পরিশ্রম এন হ্যাঁ ভাই, একটু তো পরিশ্রম হইবই, স্বাভাবিক। রেস্টুরেন্টে যদি যান তাহলে তো আপনি 1 মিনিটও বসতে পারবেন না, অল টাইমে দাঁড়ায় থাকবো। ডিউটি শেষ হলে তারপর বাসা যাইতে হইব। এর আগে আপনি বাসা যেতে পারবেন না বা বসতে পারবেন না। এত মোটামুটি রেস্ট করতে পারবেন, কাজও করতে পারবেন, এতটাও প্রেশার না। অন্তত মিডল ইস্ট থেকে মোটামুটি ভালোই, খারাপ না। নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, এতটা খারাপ না, মোটামুটি একটা চাপ পাবেন। এই যে একদিন নিয়ন্ত্রণ, সবাই খাইতে গেছে না, আমরা সবাই বসে রয়েছি, কেউ আস্তে আস্তে কাম করছে। এই যে তুর্কি আছে, তুর্কির আমরা সাথে কাজ করে, এরা সবাই খাইতে গেছে এখন। এই যে পুরোটা কনস্ট্রাকশন, এই যে পিলার এরা আমরা ফিটিং করবো, এরা শাটারিং করে তারপরে এটা কলম আবার ডালাই দেওয়া হবে। মানে কাজ চলতেছে। যারা কনস্ট্রাকশনের কাজ দেখতেছেন দেখেন, তুর্কিয়া কাজ করে, বসনিয়া লোক কাজ করে এবং আরও অন্যান্য দেশের কাজ করে। প্রায় ইন্ডিয়ান আছে আমাদের সাথে, নেপালি আছে, প্রায় অনেক লোকে আমরা একসাথে কাজ করি। এই যে বাংলাদেশের মতোই বড় বড় যেগুলো আছে সেগুলো ক্যারেন দিয়ে ওঠানো হয়, আর হাত দিয়েও শুধু বাঁধা হয়, আর বেশি কাজ হয় না। আর বেশিরভাগই আপনি ক্যারেন ট্যারেন ভারী জিনিস আমরা আলগাই না, ক্যারেনে দেওয়া যায় আমরা। তারপরে এই যে কাজ চলতেছে, বেশি একটা হার্ড না, মোটামুটি ভালোই। যাদের কষ্ট হবে অবশ্যই কষ্ট হবে, কারণ বাপের দুলাল যারা তাদের একটু কষ্ট হবে প্রথম, তারপর আস্তে আস্তে শুয়ে যাবে। ওই কনস্ট্রাকশনের কাজের বেতনটা একটু ভালো অন্য কাজের থেকে, আর কাজটা থাকে সবসময়, যেদিক দিয়ে একটু ভালো আছে। আপনি মানে কনস্ট্রাকশন কাজ একদিক দিয়ে ভালো, কোন দিক দিয়ে ভালো জানেন? এই যে শীতের সময় অনেক জায়গায় রেস্টুরেন্টের কাজ অফ হয়ে যাচ্ছে, 6 মাসের সিজন থাকে, তারপর রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে যায় শীতের জন্য। আবার গরমের সামার সিজনে আবার চালু হবে। এই যে একজন তুর্কি ভাই বসে রয়েছে। হ্যালো ব্রো, তুর্কি ব্রো, সালাম আলাইকুম। আপনারা যারা আসতে চান আসেন, সমস্যা নেই। কনস্ট্রাকশনের কাজ করেন, যারা ভালো লাগে না তারপরে দেখবেন টিআরসি করে, বসনিয়া লোক কাজ করে এবং আরও অন্যান্য দেশের কাজ করে। প্রায় ইন্ডিয়ান আছে আমাদের সাথে, নেপালি আছে, প্রায় অনেক লোকে আমরা একসাথে কাজ করি। এই যে বাংলাদেশের মতোই বড় বড় যেগুলো আছে সেগুলো ক্যারেন দিয়ে ওঠানো হয়, আর হাত দিয়েও শুধু বাঁধা হয়, আর বেশি কাজ হয় না। আর বেশিরভাগই আপনি ক্যারেন ট্যারেন ভারী জিনিস আমরা আলগাই না, ক্যারেনে দেওয়া যায় আমরা। তারপরে এই যে কাজ চলতেছে, বেশি একটা হার্ড না, মোটামুটি ভালোই। যাদের কষ্ট হবে অবশ্যই কষ্ট হবে, কারণ বাপের দুলাল যারা তাদের একটু কষ্ট হবে প্রথম, তারপর আস্তে আস্তে শুয়ে যাবে। ওই কনস্ট্রাকশনের কাজের বেতনটা একটু ভালো অন্য কাজের থেকে, আর কাজটা থাকে সবসময়, যেদিক দিয়ে একটু ভালো আছে। আপনি মানে কনস্ট্রাকশন কাজ একদিক দিয়ে ভালো, কোন দিক দিয়ে ভালো জানেন? এই যে শীতের সময় অনেক জায়গায় রেস্টুরেন্টের কাজ অফ হয়ে যাচ্ছে, 6 মাসের সিজন থাকে, তারপর রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে যায় শীতের জন্য। আবার গরমের সামার সিজনে আবার চালু হবে। এই যে একজন তুর্কি ভাই বসে রয়েছে। হ্যালো ব্রো, তুর্কি ব্রো, সালাম আলাইকুম। আপনারা যারা আসতে চান আসেন, সমস্যা নেই। কনস্ট্রাকশনের কাজ করেন, যারা ভালো লাগে না তারপরে দেখবেন টিআরসি